হ্যাঁ না এটা তো অনেক টানছে ভাই, বড় মিরকাই আনলে বড় রুই এটা ওই দিকে বাইরে রুই তো এগুলি গার্ডেনে ওর আগে বস্তা বেরোলে তুই বস্তা আনছি কি আপনি দেখছেন? পাবলিকে দেখবো না আমি বস্তা আনছি কি আপনি খেয়াল করে হ্যাঁ, দেখছেন? দেখছি, দুইটা দেখছি। বস্তা আনছি একটা না। ভাই হুম? নৌকার মধ্যে মাছ থাকাকালীন অটো ঠিক করে নিয়ে আসতে হইব আগে, হ্যাঁ তারপর অটোর মধ্যে ফেলাই গেট হ্যাঁ ওই যে ইয়ার নিচে রাখতে হইব মাছ। হ্যাঁ চালু একটু হয়ে যাইতে হইব পাবলিক জমে যাবো গা হ্যাঁ আমরা যে ইয়ার নিচে রাখতে হইব তক্তার নিচে। তক্তার নিচে আপনি মুখ খুলে নিয়ে যাবাই বুঝছো আমরা চলে যাবো না। কারণ কালকে আর বসতে দিত না ডেলি কইলে আর দরকার নাই এমনি তো মির্কা দেখছে হ্যাঁ এটা রুই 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 ঘুরেন ঘুরেন বাস